হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম পাখির ডিজাইন। কী করে খুব সহজে পাখির সেলাই করা যায় তার সঠিক এবং সুন্দর সহজ টিউটোরিয়াল। আমি প্রথমে দুইটা ঘর নিয়ে নিলাম। এরপরে আমি ডান পাশ থেকে এবং বাম পাশ থেকে এক ঘর করে বাড়িয়ে নিব। আমি বাম পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপরে কি আমি ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নিব। দ্বিতীয় লাইনে ঘরের সংখ্যা হবে মোট 4টি এবং ফার্স্ট ঘরে তো আমি ঘর করেছি 2টি। দ্বিতীয় ঘরে ঘর করলাম 4টি। এরপরে 3 নাম্বার ঘরের পালা। 3 নাম্বার ঘরে আমি সেম টু সেম রাখলাম ঘর, অর্থাৎ বাম সাইড থেকে ঘর না বাড়িয়ে প্রথমে 2 ঘর করলাম, তারপরে মাঝখানে একটা ঘর গ্যাপ দিয়ে ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করলাম 2টা। 3 নাম্বার লাইনে মাঝখানে একটা ঘর বাদ দিব এবং দুই পাশে দুইটা করে 4টা ঘর তুলব। এরপর 4 নম্বর লাইনের পালা। 4 নম্বর লাইনে ঘরের সংখ্যা হবে 4টা। বাম সাইড থেকে ঘর ঠিকঠাক থাকবে এবং ডান সাইড থেকে ঘর একটা বাদ যাবে। মোট ঘরের সংখ্যা হলো 4টা। এবার পঞ্চম লাইনের পালা। পঞ্চম লাইনে ঘর একটা বেড়ে যাবে, বাম সাইড থেকে একটা ঘর বাড়বে এবং ডান সাইডে সেম টু সেম থাকবে, কোনো ঘর বাড়বে না। অর্থাৎ পঞ্চম লাইনে ঘর হবে 5টা। এবার ষষ্ঠ লাইনে গিয়ে বাম সাইড থেকে একটা ঘর বাড়াবো, ডান সাইড সমান থাকবে। সপ্তম লাইনেও বাম সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নিব। চারটা ঘর করে নিব এবং একটা ঘর বাদ দিব। 7 নম্বর লাইনে 4টা ঘর করব বাম দিক থেকে এবং তারপরে একটা ঘর গ্যাপ দিয়ে 2টা ঘর দিব। এখানে ঘরের সংখ্যা হবে মোট 7টি। অষ্টম লাইনে চলে যাব। এরপরে অষ্টম লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। মোট এখানে ঘর করব 4টা। 4টা ঘর তুলে নিলাম। এরপরে একটা ঘর খালি রেখে পরপর 3টা ঘর করব। একটা ঘর আমি গ্যাপ দিয়েছি, এরপরে আমি ঘর করব 3টা, অর্থাৎ ডান সাইড সমান থাকবে। এরপরে নবম ঘরের পালা। নবম ঘরে সমান উঠাবো। নবম ঘরের দর্শক বাম দিক থেকে দেখুন আমি সমান সমান উঠিয়েছি। এরপরে আমি 3টা ঘর নিব। 3টা ঘর করার পরে আমি 2টা ঘর গ্যাপ দিব, তারপরে আমি আবার 3টা ঘর তুলব।
ডান সাইড সমানই থাকবে। আপনারা আপনাদের ইচ্ছা মতন মাঝখানে গ্যাপ দিতে পারেন। এরপর দশম লাইনের পালা। বাম সাইড থেকে একটা ঘর বাড়বে এবং ডান সাইড থেকে একটা ঘর কমবে। বাম সাইড থেকে দুইটা ঘর নিব, একটা বাড়িয়ে মোট দুইটা ঘর নিব, তারপরে তিনটা ঘর ফাঁকা দিব, তারপরে আবার তিনটা ঘর। এগারো নম্বর লাইনের পালা। সমান নিব এবং দুই ঘর ফাঁকা দিব। বাম সাইড থেকে কোনো ঘর বাড়েনি, একটা ঘর নিয়েছি, তারপরে দুইটা ঘর গ্যাপ যাবে, তারপরে পাঁচটা ঘর হবে। এরপর 12 নম্বর লাইনের কাজ। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, এরপরে একটা ঘর গ্যাপ দিব, তারপরে মোট 6টা ঘর করব। একটা ঘর গ্যাপ দিয়ে 6টা ঘর করব। এরপরে 13 নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর ছেড়ে মোট ঘর করব 5টা। আমি বাম দিক থেকে একটা ঘর ছেড়েছি এবং ডান দিক থেকে দুইটা ঘর ছেড়ে মোট ঘর করেছি 5টা। এরপরে পরের লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং ঘর নিয়েছি মোট 3টা। আবারও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, ঘর নিব 3টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর কমাবো। লাস্টের লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর কমবে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরপরে আমি গ্যাপ জায়গাগুলোতে কুসুম কালারের রং দিয়ে ভরাট করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন রং দিয়ে পাখিটা করতে পারেন। যেখানে যেখানে গ্যাপ আছে আমি সেখানে সেখানে ঘর বাই ঘর তুলে দিচ্ছি। সবগুলো গ্যাপ আমি ফিল আপ করে দিচ্ছি। এরপরে পায়ের কাজ।
ভেতরের কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে পায়ের কাজ। আমি লাস্ট লাইনের একদম ঠিক কর্নার দিয়ে একটা ঘর তুললাম। এরপরে ঠিক ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব। ডান পাশ থেকে আমি একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপরে আবারও ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিব। এই বরাবর নিচে আরেকটা ঘর করব। এবং ডান সাইড থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিব। অর্থাৎ পরপর 2 ঘর করেছি এবং তারপরে ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিয়েছি। এরপরে মাঝখানে এক ঘর বাদ দিয়ে, দেখুন দর্শক, এক ঘর বাদ দিয়ে নিলাম। লাস্টের ঘর থেকে একটা ঘর নিলাম। এরপরে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। আবারও ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নিব। এরপর এর বরাবর অর্থাৎ সাথে সাথে একই লাইনে আমি আরেকটা ঘর করে নিব। এর সাথেই সোজা সোজা একটা লাইন করে নিব এবং এই লাইনের ডান সাইড থেকে আরেকটা ঘর তুলে নিব। দর্শক, যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে সেটা আমাকে জানাতে পারেন। আমি প্রত্যেকটা রিকোয়েস্টের ভিডিও ধীরে ধীরে আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ পাশে থাকার জন্য।